হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে। কিন্তু তার আগে বলে নিই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। তাহলে আসা যাক এবার যে বিষয়টি নিয়ে কথা বলবো, সেটা হলো কাশি। অনেক সময় দেখা যায় আমাদের গলায় সুরসুর করে এবং শুষ্ক কাশি, গলার মধ্যে মনে হয় কী যেন একটা সুরসুর করছে এবং কাশি, অনবরত কাশি হয়েই যায়। কাশিটা খুবই কষ্টদায়ক এবং কাশিটা যখন আমরা আবহাওয়া পরিবর্তন করি বা এক জায়গা থেকে অন্য জায়গায় যাই, তখন কাশিটা আরও বাড়ে। এছাড়া গলায় একটু হাতের ছোঁয়া লাগলে কিংবা বাম পাশে যদি আমরা কাত হয়ে শুয়ে থাকি, তাহলেও কিন্তু কাশিটা বাড়ে। আবার ঠান্ডা আবহাওয়া, ধরুন ঘুম থেকে উঠলাম, ঠান্ডা আবহাওয়া, সেক্ষেত্রে কাশিটা তখন বাড়ে এবং কাশতে কাশতে অনেক সময় এমনও হয় যে অসাড়ে প্রস্রাব হয়ে যায়, কিন্তু টেরও পাওয়া যায় না। সেই সমস্ত ক্ষেত্রে আজকে যে মেডিসিনটি রিউম্যাক্স, এটা দারুণ কাজ করে। কাশতে কাশতে যাদের প্রস্রাব হয়ে যায় কিংবা কাশির সময় গলায় টাটানি একটা ব্যথা থাকে এবং এই কাশিটা যখন মুখে গরম কাপড় চাপা দেয় বা গরম কিছুটা দুধ বা জল যাই খাক না কেন, একটু কিছুটা উপশম দেয়, সেক্ষেত্রে আমরা এই মেডিসিনটি ব্যবহার করতে পারি। খুব ভালো কাজ হয়। ফুসফুসে কাশির জন্য, যেখানে কফ উঠতে চায় না, সহজে কফ উঠছে না, একদম শুষ্ক কাশি, সেক্ষেত্রে আমরা রিউম্যাক্সটি চোখ বন্ধ করে ব্যবহার করতে পারি। সেখানে আমাদের পোটেন্সি হবে 30 পোটেন্সি, সকালে 1 ফোঁটা ও বিকালে 1 ফোঁটা। যদি 7 দিন আমরা কন্টিনিউ করি, তবে মেডিসিনটি আমাদের অনেক উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, প্লিজ আমার সঙ্গে থাকবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে বা আপনাদের কোনো প্রবলেমে বা কোনো কিছু সম্বন্ধে যদি আপনাদের জানতে ইচ্ছা করে, প্লিজ আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই করব। থ্যাংক ইউ।